হ্যালো দোস্ত, দেখো এটা আমার বন্ধু সুজয় সরকার। আমরা আমাদের পুকুরে, এটা আমাদের পুকুর, ছিপ ফেলে মাছ ধরিতেছি। একটা বড় কাতলা উঠেছে, বিগ সাইজ, 12 থেকে 13 কিলো ওয়েট হবে। দেখুন তুলছে আমার বন্ধুটা, দেখুন। একটু ছিপটা জলে ভিজিয়ে নিল যাতে সুতোটা কেটে না যায়। তুলছে দেখুন, বিগ সাইজ, 12-13 কিলো ওয়েট হবে। আমাদের পুকুর, জনাই রোড, দক্ষিণ জলাপাড়া। খুব সুন্দরভাবে তুলছে দেখুন। পুকুরটা সামনেই 3/11/2024 তারিখে ছিপ ফেলে পুকুরটা পাস চালু হবে। ওদের আমার একটা দাদা ওখানেও ছিপ ফেলছে। আমরা এটা টেস্টিংয়ের জন্য এসেছিলাম, যে দেখি পুকুরে মাছ খায় কি না। তো খুব সুন্দর মাছ খেয়েছে আমার দাদাটা, প্রচুর মাছ, কাতলা মাছ তুলেছে। 1 কিলো, 500, 1.5 কিলো, 2 কেজি ওজনের। আমাদের এটা উঠেছে 12-13 কেজি ওজনের। দেখুন খুব সুন্দরভাবে সুজয়, এটা আমার বন্ধু হয়, খুব সুন্দরভাবে তুলবে, দেখবেন। দেখ, পা দিয়ে দিয়েছে যাতে ওদের বাঁশে আটকে না যায় সুতোটা, তাহলে সুতোটা ছেড়ে যাবে। আমার আরও 2-4টে বন্ধুরাও আছে, তারা পা দিয়ে, ওই দেখতে পাচ্ছেন কত বড় মাছ, কাতলা মাছ, বিগ সাইজ। ওই উঠে গেছে, উঠে গেছে, দেখেছেন জলের উপরে উঠে গেছে। অনেক আছে আমাদের এরকম পুকুরে, আমরা 2 বছর ধরে পুকুরে পাস দিই। আপনারা যারা আসার ইচ্ছা হয় আসবেন। 4,000 টাকা টিকিট আছে এবছর। আর যারা আর এরকম কিছু দেখতে চান, প্লিজ ফলো করে নেবেন। দেখুন বিগ সাইজ তো তুলে ফেলেছে আমার বন্ধু, প্রচুর বড় কাতলা, 12 থেকে 13 কেজি ওয়েট হবে কাতলাটা। এই তুলে, ওই যে আমি হলুদ গেঞ্জি পরা, হলুদ না সরি, দেখুন কাতলাটা কত বড়। বড়শি মুখে রয়ে গেছে, বড়শিটা খুলে গিয়েছিল, আমার বন্ধুটা খুলে নিল। দেখুন এটা আমার বন্ধু, কাতলাটা ছাড়িয়ে এখন সবাই মিলে ফটো তুলছে। এইদিকে আবার দাদাদের কাতলা উঠেছে, দেখুন সব টেস্টিং, আমরা টেস্টিং করতে এসেছি। আমার দাদা ওই দিক থেকে একটা কাতলা তুলছে, প্রায় 2 কেজি সাইজে। আমাদের পুকুরের বিষয়ে কিছু জানতে হলে প্লিজ ফলো করে নিও। আমি নতুন করে একটা ইউটিউব চ্যানেল খুলবো, সেটাও দেখে নিও। নামটা পরে জানিয়ে দেবো কী নামে খুলবো। আমি নতুন করে খুলছি তো, তা এখনও কোনো কিছু চিন্তা ভাবনা করিনি। অবশ্যই সামনে চিন্তা ভাবনা করে খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো। ওকে, থ্যাংক ইউ, ধন্যবাদ। আবার সামনে একটা ভিডিও দেখবেন, খুব সুন্দর। নতুন করছে তো, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। বাই বাই।